Hello everyone, this is Tina Stam and welcome back to my channel again. So আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমি একটা নতুন ব্যাগ কিনেছি। আমি ব্যাগটা কিনেছি অলমোস্ট 2 উইকস হয়ে গেছে। তো আজকে আমি ব্যাগটার রিভিউ দিচ্ছি আর দিস ইজ নট আ স্পন্সর্ড ভিডিও। আর আমি জাস্ট শেয়ার করব যে আমি কি ব্যাগ কিনেছি। আর ব্যাগটার মধ্যে একটা নতুন ফিচার আছে যেগুলো নাকি যারা নাকি বাড়ি থেকে বেরোনোর আগে ফোনে চার্জ দিতে ভুলে যাও, ডোন্ট ওয়ারি, এই ব্যাগটা একটা ফিচার আছে যেটা নাকি তোমরা বাইরেও চার্জ দিতে পারবে। I don't use that feature too much, but this can be helpful for those guys who are like buying a charge dibe rauna. So keep watching and I will show you. So this is the bag here. Ei bag ta ami kinechi. This is from Empire or something. How to you guys or not? আমি এটা Amazon থেকে পারচেজ করেছি। এটার প্রাইস নিয়েছিল 695 rupees. আমি এটা Amazon থেকে পারচেজ করেছি আর এটার প্রাইস নিয়েছিল 695 rupees. সো এই ব্যাগটার মধ্যে অনেকগুলো চেন আছে, যেরকম ফার্স্টে দেখতে পাচ্ছ এখানে একটা, দিস ইজ নাম্বার 1, 2, 3 and 4, এই একটা, এইখানে একটা, এইখানে একটা অ্যান্ড এখানে একটা। আর একটা সিক্রেট চেন আছে যেটা নাকি ওরা বলছে যে অ্যান্টি থেফট চেন। এটা হলো ব্যাগটার পেছন দিকে রয়েছে, একদম ব্যাক সাইডে একটা রেড হাইলাইট করা আছে। ফার্স্ট অফ অল আমি এইটা বুঝতে পারিনি, যদি এই চেনটা অ্যান্টি থেফটি হতো দেন হোয়াই ইট ইজ হাইলাইটেড, রাইট? ইট শুডন্ট বি হাইলাইটেড। এটা অ্যান্টি থেফট, এটা রেড দিয়ে হাইলাইট করা, তো ইট উইল অ্যাট্রাক্ট পিপলস আই না, তো এটা তো করা উচিত ছিল না। বাট দিস ইজ কল্ড অ্যান্টি থেফট চেন। আই ডো নট নো ওয়াই, বাট একটা সিক্রেট কাইন্ড অফ চেন আছে যেটা হয়তো তুমি এক্সপেক্ট করবে না, বাট আই ডোন্ট থিঙ্ক সো পিপল উইল এক্সপেক্ট দ্যাট। একটা রেড হাইলাইট করা আছে, চোখ যাবেই, আচ্ছা যে চোর হবে সাথে এমনিও যাবে চোখ, বরাবর। সো এইখানে টোটাল 1, 2, 3, 4 and 5, 5খানা চেন আছে। আর এই ব্যাগটা অনেক স্পেশিয়াস আছে, বিকজ আমার একটুখানি স্পেস ব্যাগ দরকার হয়। আমার একদম কম চেনের ব্যাগে আমার জিনিসপত্র নিতে প্রবলেম হয়ে যায়, তো তাই জন্য আমি প্রেফার করি যে ব্যাগের স্পেস বেশি হোক, ব্যাগে একটুখানি চেন বেশি হোক, তো আমি জিনিসগুলোকে অর্গানাইজ করে রাখতে পারবো। তো এইখানে একটা চেন আছে, এর মধ্যে তোমাদের আলাদা আলাদা পেনের পকেট আছে বা নোটবুকের পকেট তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর এই জায়গাটা অনেকটা স্পেস আছে, তোমার জলের বোতল, লাঞ্চ বক্স এগুলো তো আরামসে চলে যাবে। এইখানে আছে আরেকটা বড় চেন, দিস ইজ অনেক স্পেস। দিস ইজ গুড ফর স্কুল স্টুডেন্টস, কলেজ স্টুডেন্টস, আর আই মিন বেসিকলি ফর স্টুডেন্টস অ্যান্ড অলসো ফর এমপ্লয়িজ who goes to work daily, so তাদের জন্য এটা ঠিক আছে। আর একটা লাস্ট চেনে একটা ল্যাপটপের পোর্শন আছে, আর একটা আছে নর্মাল স্পেস। ব্যাগটার স্পেস মোটামুটি ভেরি গুড, মানে অনেক স্পেস আছে। এই তো স্পেস তোমার দরকার হবে না, তুমি জামা কাপড় নিয়ে যাবে, দরকার হবে না। আর দিস ইজ দ্য অ্যান্টি থেফট চেন, এটার স্পেসটাও ভালো আছে। বাট আমার মনে হয় না এখানে কোনো কিছু ইম্পর্টেন্ট জিনিস রাখা ঠিক হবে, বিকজ যদিও অ্যান্টি থেফট দেখলে but I don't think it is that much safe to keep your important things, right? So নর্মাল ব্যাগের দুটো ব্যাগ আছে যেরকম। এই ব্যাগটার মেইন ফিচার হলো যে এই ব্যাগটার ভেতরে এখানে একটা ইউএসবি পোর্ট আছে, আর এই ভেতর থেকে আর একটা ইউএসবি কেবল আছে। তো অ্যাকচুয়ালি তুমি ব্যাগটাকে ভেতরে যদি তোমার কোনো পাওয়ার ব্যাঙ্ক থাকে, তুমি পাওয়ার ব্যাঙ্কটাকে অলরেডি মানে চার্জে তো পাওয়ার ব্যাঙ্কটা অ্যাটলিস্ট বসিয়ে নিও। তো পাওয়ার ব্যাঙ্কটা চার্জে বসালে পাওয়ার ব্যাঙ্কটাকে এখান থেকে লোড করে দিলে, আর তোমার যে ফোন আছে তার যে চার্জার আছে সেটাতে তুমি কেবলটাকে লিঙ্ক করে দাও, তুমি চার্জ দিতে পারবে। আমি এটা দেখাচ্ছি একবার। সো আই হ্যাভেন্ট ট্রাইড ইট বিকজ আমার লাগে না, আমি বাড়ি থেকেই চার্জ দিয়ে বেরোই, তো আমিও ট্রাই করিনি যে এই কোয়ারটা আদৌ কাজ করে কি করে না। তো দেখছি, তো আমি এখানে পাওয়ার ব্যাঙ্ক অলরেডি চার্জে বসিয়ে রেখেছিলাম, তো আমি এটাকে চার্জ দিয়ে নিয়েছি। আর এখানে আমার ফোন আছে আর তার জন্য
ফোনের কেবিল আছে। তো দিস ইজ দ্য মোমেন্ট অফ ট্রুথ, দেখা যাক এই কেবিলটা আদৌ কাজ করে কিনা। তো ফার্স্টে তো আমি এইটাতে আমার পাওয়ার ব্যাঙ্কটাকে লাগিয়ে নিচ্ছি। তো পাওয়ার ব্যাঙ্কটা এখানে আটকে গেছে। আর ফোনের চার্জারের যে কেবলটা থাকবে সেটাকে তুমি ইউএসবিটার সাথে আটকে দেবে। আটকে তো গেছে, এবার দেখি চার্জ হয় কিনা। চার্জ হচ্ছে না। না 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 না, হচ্ছে হচ্ছে হচ্ছে। আরে আমি সি, তুমি দেখতে পাচ্ছ কি না? চার্জ হচ্ছে। If you can see, চার্জ হচ্ছে। Yeah, see? Charge. This is working. এই ব্যাগটার সাথে এই একটা ফিচার আছে, বাট অ্যাকচুয়ালি তোমাকে একটা পাওয়ার ব্যাঙ্ক তো ক্যারি করতে হবে অ্যাকচুয়ালি, যেটাতে দেখে তুমি অলরেডি চার্জ দিয়ে রাখবে, আর সেটা আর তুমি বাইরে থেকে তোমার ফোনটাও চার্জ দিতে পারবে বা ল্যাপটপ চার্জ দিতে পারবে, এরকম কাইন্ড অফ। তো দিস ওয়াজ আ নিউ ফিচার, যদিও বা এটা আমার মনে হয় না আমার জন্য খুব একটা ইউজফুল হবে, বাট কিছু কিছু মানুষের জন্য হয়তো ইউজফুল হবে। দ্যাটস ওয়াই দিস ফিচার ওয়াজ অ্যাডেড টু দিস ব্যাগ। আর সবচেয়ে বড় কথা, তোমাকে ব্যাগের ভেতরে ফোনের চার্জার রাখতে হবে না, তুমি বাইরে থেকেই চার্জ দিতে পারবে। সো দিস ইজ কোয়াইট ইউনিক ফিচার। আমি এইরকম ফিচারের ব্যাগ তো আগে ইউজ করিনি, বাট হ্যাঁ। বাট বাইরে থেকে বেরোনোর আগে অ্যাটলিস্ট পাওয়ার ব্যাঙ্কটাকে চার্জ দিয়ে বেরিও, আদারওয়াইজ দেয়ার ইজ নো ইউজ অফ ইট। So this is all for today's video. আমি এই ব্যাগটা নতুন কিনেছিলাম, 2 সপ্তাহ আমি ইউজও করেছি। ব্যাগটার কোয়ালিটি ইজ কোয়াইট গুড so far. I don't know what will be after 6 months or 7 months, but এখনো পর্যন্ত ব্যাগটা ইজ কোয়াইট কমফোর্টেবল। আর ফার্স্ট টাইম তোমার একটু আনকমফোর্টেবল হবেই, কারণ অনেক দিন এক রকমের ব্যাগ ইউজ করার পর যখন সাডেনলি তুমি চেঞ্জ করো বা নতুন কাইন্ড অফ ব্যাগ ইউজ করো, তখন একটু আনকমফোর্টেবল ফিল হয়, যেরকম আমার হয়। আমি একটা ব্যাগে ইউজ টু হয়ে গেছিলাম, হঠাৎ করে ব্যাগটা নিয়ে তখন আমার মনে হতো কি ব্যাগটা বেশি বড় বা বেশি ভারী হয়ে যাচ্ছে বা এরকম কাইন্ড অফ, বাট ইভেনচুয়ালি তোমার এটাও ইউজ টু হয়ে যাবে। তো আর একটা এরকম নতুন ফিচার জাস্ট ছিল ব্যাগটা, দিস ইজ আই লাইক ইট ফার্স্ট, বাট আমি জানি আমার খুব একটা ইউজে লাগবে না, বাট আমার এই ব্যাগটার ফিচারটা বেশ ভালোই লেগেছে। I am not understanding the concept of anti-theft chain because আর বেশি সবচেয়ে বড় কথা ওটা হাইলাইট করা রেড দিয়ে, দ্যাটস ওয়াই ইট ডাজন্ট মেক সেন্স টু মি যে যদি আমাকে এটা অ্যান্টি থেফটিং বানাতে হয় তো আমার এটাকে সিকিউর রাখার জন্য আই থিঙ্ক ইট শুড বি ক্যামোফ্লেজড, রাইট? হাইলাইট কেন করা আছে আই ডোন্ট নো, তো ইটস ওকে। So that's it for today's video. See you in another one. Stay happy and blessed. Bye.